হ্যালো বন্ধুরা, অনলাইনে অনেক রকমের ফ্রিজ ম্যাগনেট তৈরি হচ্ছে। ভাবলাম আমি যদি ফ্রিজ ম্যাগনেট বানাই তাহলে কেমন হয়। ভাবলাম মোল্ডেড ক্লে দিয়ে একটা ব্রেকফাস্টের প্লেট বানাবো। আমি ক্লে দিয়ে যথারীতি টোস্ট, অমলেট আর একটা পেস্ট্রি বানাতে শুরু করলাম। দেখো আমি কীরকমভাবে ভিডিওতে বানাচ্ছি, তোমরা সেরকমভাবে বানাও, তোমরাও নিশ্চয়ই পারবে। খুব একটা হার্ড নয় বানানো, ভীষণই ইজি। এরপর আমি এগুলোকে যথারীতি সাজিয়ে নেব। তারপর এবার ব্ল্যাক কালার দিয়ে প্রথমে প্লেটটাকে আমি রং করে নেব। তারপর একে একে টোস্ট, অমলেট আর পেস্ট্রিটা কালার করলেই আমার কালার করা প্রায় রেডি হয়ে যাবে। আমার কালার করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার ম্যাগনেটটা আঠা দিয়ে প্লেটটার পিছনে আটকে দিলেই আমার ফ্রিজ ম্যাগনেট প্রায় রেডি। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানি, আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। পরের দিন ফিরে আসবো রাখির ভিডিও নিয়ে।